আমাদের অনেকের অভ্যেস রয়েছে কার্বোনেটেড সফট ড্রিঙ্কস যেমন কোক এবং পেপসি খাওয়ার, এবং অনেকের ধারণা আছে এটি হজমে সাহায্য করে, তাই এটি খাওয়ার পরে বা খাওয়ার সাথে সাথে আমরা এটা পান করি। কিন্তু সত্যি কি এটা হজমে সাহায্য করে? এটি হজম শক্তি বাড়ায় না, পাশাপাশি এটি শরীরের জন্য ক্ষতিকর। এর এক্সেস সুগার হজম শক্তিকে কমিয়ে দিয়ে মোটা হওয়া, টাইপ 2 ডায়াবেটিস এবং ফ্যাটি লিভারের রিস্ক বাড়িয়ে দেয়। অন্ত্রের ভালো ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে দেয় এবং হজমের সমস্যা ঘটায়। এর কার্বন ডাইঅক্সাইড গ্যাস পেট ফাঁপা, গ্যাস এবং অ্যাসিডিটি ইনক্রিজ করায়, যার ফলে পেট ফুলে যায় এবং হজমে সমস্যা হয়। এর ক্যাফেন বেশি মাত্রায় মূত্র তৈরি করে এবং যা থেকে ডিহাইড্রেশন হয়। এছাড়া ক্যাফেন স্টোমাকের লাইনিংকে উদ্দীপিত করে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন বেশি হয় এবং যা থেকে হজমের সমস্যা হয়। এই সফট ড্রিঙ্কস হলো ভীষণভাবে আম্লিক প্রকৃতির, যা দাঁতের এনামেলকে নষ্ট করে এবং এবং স্টোমাকের HCl সিক্রেশন বাড়িয়ে দেয়। এর আর্টিফিশিয়াল প্রিজারভেটিভ কোলোরিং ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম শোষণে বাধা দেয়। তাই কোল্ড ড্রিঙ্কস ডাইজেশনে সাহায্য তো করেই না, বরং হজমের ক্ষতি করে, অ্যান্ড ইট ক্যারিজ মাল্টিপল হেলথ রিস্ক।